সবাই ভাবে আমি অনেক শক্ত একজন মানুষ, কিন্তু কেউ জানে না প্রতি রাতে আমি ঘুমানোর আগে চোখের নিচে পানি মুছে ফেলি। কারণ আমি জানি যাদের জন্য কাঁদি তারা কোনোদিন ফিরে আসবে না। তারা আমার কষ্ট বোঝার মানুষ না, তারা কষ্ট দিয়ে চলে যাওয়ার মানুষ। তবু তাদের স্মৃতি ধরে বাঁচি, কারণ এটাই একমাত্র জিনিস যেটা তারা রেখে গেছে। ভালোবাসা চাইনি বেশি কিছু, শুধু চেয়েছিলাম পাশে একজন থাকুক, যে বলবে তুই থাক, আমি আছি তো। কিন্তু জীবন এমন কাউকে দিল না, দিল একটুখানি নীরবতা। সবাই শুধু এসে বলে সাবধানে থেকো, কিন্তু কেউ নিজে এসে সাবধানে রাখে না। এটাই আজকালের সম্পর্কের বাস্তবতা। মুখে ভালোবাসা, কাজে ফাঁকা ফাঁকা দূরত্ব। একটা সময় ছিল যখন ছোট ছোট কষ্টে ভেঙে পড়তাম। এখন তো বড় কষ্টেও চুপচাপ থাকি, কারণ আমি বুঝে গেছি কষ্টের কথা বললেও কেউ বুঝে না, বরং সবাই দূরে সরিয়ে দেয়। তাই নিজেই নিজের কষ্টের সঙ্গী হয়ে গেছি। যে মানুষটা একদিন বলেছিল তোমাকে ছেড়ে থাকবো না কখনো, সেই মানুষটাই আজ চোখের সামনে এমনভাবে চলে গেছে যেন কোনো দিন চেনেই না। কখনো ভেবেছো একটা মানুষ কেন হঠাৎ চুপচাপ হয়ে যায়? হয়তো সে বুঝে যায় কারোর কাছে তার কষ্টের কোনো দাম নেই। তার চোখের জল হাসির বিষয়, তার কান্না একটা বিরক্তিকর শব্দ। তাই সে একা হয়ে যায়, একেবারে নিঃশব্দ হয়ে যায়। একটা সময় ছিল যখন তার জন্য নিজের ঘুম বিসর্জন দিয়েছিলাম, আর আজ তার স্ট্যাটাসে লেখা হ্যাপি লাইফ দেখে নিজের কান্নাও আর থামাতে পারি না। জীবন এমনই, যেখানে যারা সত্যি ভালোবাসে তারা সবসময় হেরে যায়। আমার জীবনে সবচেয়ে বড় ভুল ছিল একটা মানুষকে নিজে সব কিছু ভেবে ফেলা, তার জন্য রাত জেগে কান্না, তার কষ্টে নিজের ভেতর পুরা। সবই ছিল সত্যি, শুধু তার ভালোবাসাটা ছিল অভিনয়। সবাই ভাবে যে চলে গেছে তাকে ভুলে যাও, কিন্তু কেউ বুঝে না যে ছিল মনের প্রতিটা অনুভূতিতে। তার অনুপস্থিতি পুরো জীবনকে ফাঁকা করে দেয়। ভোলা যায় না, শুধু মুখে বলা যায় ভুলে গেছি। জীবনে এমন সময় আসে যখন কাঁদতে ইচ্ছে করে না, শুধু চুপ করে থাকতে ইচ্ছে করে। কারণ কান্নাও আজ কষ্ট কমায় না, শুধু নিজের নিঃশব্দতা দিয়েই বুঝিয়ে দেয়। আর কষ্ট দেওয়ার জায়গা নেই, পুরোটাই আগুন হয়ে গেছে। আমার কোনো অভিযোগ নেই আর, না তার প্রতি না এই জীবনের প্রতি। কারণ এখন আমি বুঝে গেছি কিছু মানুষ আসে শুধু কষ্ট দিতে, শিক্ষা দিতে, ভালোবাসতে না। আর কিছু কষ্ট তাকে চিরকাল, যেমন তার স্মৃতি, তার বলা শেষ ভালো থেকো।